আরেকটা ম্যাসেজার যেটা দিয়ে আপনার আরো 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 আনকমন কিছু কাজ করতে পারে তাদের জন্য এই একটা ম্যাসেজার প্যাকেটটা দেখেন খুবই সুন্দর এবং সম্পূর্ণ ইউনিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যারা ডায়াবেটিস অথবা আপনি যারা জিম করতেছেন তাদের জন্য এবং শরীরে প্রচুর ব্যথা তাদের জন্য কিন্তু এই ম্যাসেজারটা ওয়ান অফ দ্য বেস্ট হবে। কারণ একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেইন বডিটা আর এগুলো হচ্ছে অ্যাকসেসরিজ প্লাস একটা চার্জার কেবল পেয়ে যাবেন, যেটা হচ্ছে রিচার্জেবল সিস্টেম। জি, রিচার্জেবল সিস্টেম এবং এটা দিয়ে আপনি সবগুলো কাজই করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি দেখেন এটা দিয়ে দেখাই। আচ্ছা, এটার মধ্যে যা আছে এটা হচ্ছে সফট একবারে, হ্যাঁ একদম সফট। যারা হচ্ছে পায়ে প্রচুর ব্যথা, হাঁটতে পারছেন না, তাদের জন্য এটা দেখেন। মানে কতক্ষণ মেসেজ করবেন একদম রিল্যাক্স রিল্যাক্স মোডে করতে পারবেন। দেখেন আমি এটা শুরু করে দিলাম, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি কাজ শুরু। এটা কাজ থেকে দুইটাই মুভ হ্যাঁ একসাথে দুইটাই কাজ করবে, ঠিক আছে। আপনি যদি চান যে আমি এটার ফিল নিব সেটা এটা নিতে পারবেন, আপনি যদি চান এটার ফিল নেবেন সেটাও নিতে পারবেন। এই যে দেখেন আমি এখানে করে দিই, ঠিক আছে। আপনি যদি চান না আমি দুইটাই দেবো, এই যে দেখেন আমি দুইটাই নিব এই যে একসাথে। আচ্ছা আচ্ছা, মানে দুইটাই কাজ করতেছে, হ্যাঁ, একটা হচ্ছে এই হার্ড ধরনের হবে। হ্যাঁ দুইটাই মেসেজই করতে পারবে এটা। আচ্ছা, আর এটা খুবই খুবই ভালো একটা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা দেখতে যেরকম সুন্দর, এটা কাজটা কিন্তু আরো বেশি সুন্দর। মানে নিচেই কি ফুল বডি মেসেজ করতে পারবে নিজে নিজে। এই যে দেখেন আমি এখানে করে দিলাম, আমি বসে আছি, দেখেন আমার ঘাড়ে প্রচুর ব্যথা, আমি এখানে ধরে রাখবো, ঠিক আছে। আপনার কোনো কাজ করতে হবে না। দেখেন কাজ করতেছে। যারা হচ্ছে মনে করেন সারা রাত্র ঘুম আসে না, হ্যাঁ ঘুম নাই, যাদের ঘুম কম আসে তাদের জন্য এই ম্যাসেজারটা সারাদিন অফিস করে জাস্ট 5 মিনিট দিয়ে দেন, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এক চার্জে কতক্ষণ চলবে? 1 ঘন্টার মতো চলবে। 1 ঘন্টা। জি, কেউ যদি বাইরে ট্যুরেও যান আপনারা হ্যাঁ সবাই ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এবং যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, যারা হচ্ছে প্রচুর পেইনে যারা ভুগতেছেন, হ্যাঁ তাদেরকে বলবো এটা একবার ট্রায়াল দিয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আরো অনেকগুলো আছে, যে কোনো পেইনের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত এই একটা মেসেজার দিয়ে আপনি ইউজ করতে পারবেন। মডেলটা দেখে দেন। এটা মডেলটা হচ্ছে চমৎকার একটা মডেল, এটা হচ্ছে মেসেজ গান প্রো। এই প্রোডাক্টগুলো একমাত্র হিমেল বাড়ি একবার নিয়ে আসছে এবং প্রোডাক্টগুলো আপনি যদি ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না। আচ্ছা, স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। প্রাইসটা কত নেবেন এটা? এটা হচ্ছে প্রাইসটা আমি এটা দেখেন সেন্সর সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস রাখবো ভাই 3500। কতটা ফাস্ট কাজ করতে। হ্যাঁ দেখেন কতটা ফাস্ট স্পিড। এটা কিন্তু অনেক অনেক স্পিডে কাজ করে। আচ্ছা, এখানে হচ্ছে মানে সুইচ অপশন দেয়া। হ্যাঁ সুইচ অপশন দেওয়া আছে এখানে। দেখেন আপনি পাওয়ারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কততে করতে যাচ্ছেন এখানে চাপ দিয়ে আপনি ওটাই করে। আর এটা হচ্ছে ইউএসবি চার্জ পোর্ট চার্জ দেওয়া আছে, ঠিক আছে। আপনি দ্রুত চার্জ হবে এটাতে। আচ্ছা ঠিক আছে। আছে। তো এই প্রোডাক্টটা যারা যারা লাগবে, হ্যাঁ দ্রুত নিয়ে নেবেন। এইগুলো কিন্তু 100 কার্যকরী একটা প্রোডাক্ট। আপনি ইউজ করে দেখেন, আলহামদুলিল্লাহ 100 ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন। প্রাইসটা কত নেবেন? এটা হচ্ছে প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা। এই 3500 টাকার ভিতরে একটা চমৎকার মেসেজ গান প্রো পাচ্ছেন, যেটা আপনার অনায়াসে সবাই ফুল ফ্যামিলি করতে পারবে একটা প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে। এবং ওয়ারেন্টি গ্যারান্টি হয়? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পার্সোনালি হয় না। তারপর আমরা যেহেতু আমাদের কাছ থেকে দিবেন, আমরা একটা 1 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেব। 1 বছর? জি, এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দেব। কিন্তু প্রোডাক্টগুলো খুবই ভালো, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারকে দিয়েছি। খুবই খুবই ভালো প্রোডাক্ট, আপনারা ইউজ করতে পারবেন, চোখ বন্ধ করে ইউজ করবেন। ঢাকার বাইরে যারা আছে নিতে পারবে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি পারবে। এবং আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিলে আমরা বাসায় নিয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবো, ঠিক আছে। কোনো সমস্যা নেই। প্রোডাক্টটা দেখবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করবেন। জাস্ট হালকা যদি আগে কিছু অ্যাডভান্স করে দিলে বাকি টাকা ওইখানে প্রোডাক্ট পাওয়ার পরে দিয়ে। যারা সরাসরি আসতে চাচ্ছে কিভাবে আসতে পারবে আপনি? আমাদের হচ্ছে হাতিরপুল মোতালে প্লাজা 129 130 157 নম্বর শপ। আপনি এখানে এসেও নিতে পারবেন, নাহার প্লাজা এসেও আমাদের অফিসে ভিজিট করেও প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে যেতে পারবেন। ওকে, হিমেল মার্ট ওনাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবই আছে। হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করলে হয়ে যাবে, ঠিক আছে। ইনশাআল্লাহ আপনার যে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।